Chotu, please pick up the phone. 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 হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটিতে দেখাবো যে কিভাবে ঠিক আমার মতো এই ধরনের আপনাদের নাম দিয়ে খুব সুন্দর সুন্দর রিংটোন তৈরি করে নেবেন, তাও আবার শুধুমাত্র 1 মিনিটের মধ্যে। আপনারা শুধুমাত্র আপনাদের নামটি লিখবেন, লিখে সার্চ করে দেবেন আর আপনাদের নামের রিংটোন তৈরি হয়ে যাবে। জাস্ট আপনারা ডাউনলোড করে আপনাদের ফোনে সেট করলেই রিংটোনটি সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই কাজটি যদি আপনার বন্ধুরা কিংবা আপনার আশেপাশের লোকজন দেখে তাহলে আপনাকে ডেফিনেটলি জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে এই কাজটি আপনি কিভাবে করেছেন। তো ফ্রেন্ডস, আপনাদের নাম দিয়ে সুন্দর সুন্দর রিংটোন তৈরি করা শিখতে চাইলে আপনারা এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। টেনে টেনে দেখলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই প্রথমে ভালোভাবে ভিডিওটি দেখুন এবং পরে ট্রাই করুন, তাহলে আপনারা অবশ্যই শুধুমাত্র 1 মিনিটের মধ্যেই আপনাদের নামের সুন্দর সুন্দর রিংটোন তৈরি করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটিতে প্রথমে একটি লাইক করে দেবেন, কারণ আপনারা একটি লাইক করলে আমরা খুশি হই, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিতে ক্লিক করে অল করে দেবেন, এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আপনাদের নামে সুন্দর সুন্দর রিংটোন তৈরি করতে হলে আপনাদের প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে এন্টার করতে হবে। এখানে যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন FDMR। তো FDMR লিখে আপনারা জাস্ট সার্চ করে দেবেন। তো সার্চ করে দিলে আপনাদের সামনে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, FDMR নেম রিংটোন মেকার। তো আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এখানে আপনারা একটি বক্স দেখতে পাবেন, এই বক্সে একবার ক্লিক করে দেবেন। এখানে আপনাদের নামটি লিখতে হবে। তো আপনি আপনার নামটি এখানে লিখে দেবেন। দেওয়ার পরে আপনি জাস্ট এই পাশে থাকা সার্চ বক্সে বা সার্চিং গ্লাসে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের নামের অনেক ধরনের সুন্দর সুন্দর রিংটোন চলে আসবে। চাইলে এখান থেকে আপনারা পড়ে পড়ে দেখবেন যে কোন নামের রিংটোনটি আপনার পছন্দ হয়। তো যেটি আপনাদের পছন্দ হবে তার উপরে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি নামের রিংটোন রয়েছে। তো আমি জাস্ট এই নামের রিংটোনটি আমার পছন্দ হয়েছে, তাই আমি এটির উপরে একবার ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের যেটি পছন্দ হবে আপনারা তার উপরে ক্লিক করে দেবেন। এখন আপনারা জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন, এখানে ডাউনলোড অপশানটি দেখাবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশান পেয়ে যাবেন। তো এই ডাউনলোড অপশানের উপরে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের নামের রিংটোনটি তৈরি হয়ে যাবে এবং এখানে বাজতে শুরু করবে। তো এটি ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এই পাশে 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটের উপরে একবার ক্লিক করে দেবেন, তাহলে এখানে আপনারা ডাউনলোড অপশানটি দেখতে পাবেন। তো আপনারা জাস্ট এই ডাউনলোডের উপরে একবার ক্লিক করে দেবেন। এখন আপনার নামের এই রিংটোনটি আপনারা ফোন মেমোরিতে নেবেন নাকি SD কার্ডে নেবেন, সেটি এখান থেকে এই ডাউনলোডসের উপরে ক্লিক করলে এখানে ফোন মেমোরি এবং SD কার্ড দেখাবে। তো যে অপশানটিতে আপনারা নিতে চান সেটিতে ক্লিক করবেন। তো আমি ফোন মেমোরিতে নেব বলে উপরেরটাতে ক্লিক করছি। এখন আপনারা জাস্ট এই ডাউনলোড লেখাটির উপরে একবার ক্লিক করে দিলে আপনাদের নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হয়ে যাবে। তো এখন আপনারা ডাইরেক্ট এখান থেকে ওপেন করতে পারেন, কিংবা আপনারা ফোনের ফাইল ম্যানেজারে এন্টার করবেন। দেন এখানে যাওয়ার পরে আপনারা SD কার্ডে যদি সেভ করে থাকেন SD কার্ডে ক্লিক করবেন, কিংবা ফোন স্টোরেজে ফোন মেমোরিতে সেভ করে থাকলে ফোন মেমোরিতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারের মধ্যে চলে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারের মধ্যে গেলে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের নামের রিংটোনটি এখানে সেভ হয়ে রয়েছে। তো ফ্রেন্ডস, এই রিংটোনটি আপনাদের ফোনে সেভ করার জন্য আপনারা জাস্ট আপনাদের ফোনের সেটিংসে এন্টার করবেন। সেখান থেকে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে এখানে রয়েছে রিংটোন। তো আপনারা জাস্ট এই রিংটোন অপশানটিতে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে দেখাবে সিলেক্ট ফ্রম ফাইলস। তো আপনারা জাস্ট সিলেক্ট ফ্রম ফাইলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে কোথায় রয়েছে আপনাদের নামের রিংটোনটি। তো যেহেতু আমার C দিয়ে নামের রিংটোনটি শুরু, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে আমার নামের রিংটোনটি কিন্তু আমি খুঁজে পেয়েছি। তো এখান থেকে জাস্ট এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করলেই কিন্তু এই কাজটি হয়ে যাবে।
छोटू प्लीज এখন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের নামের রিংটোনটি সেট হয়ে গিয়েছে। কেউ কল করলে এখন থেকে আপনার নামের এই রিংটোনটি বাজবে এবং আশেপাশে কেউ যদি শোনে তারা ডেফিনেটলি অবাক হয়ে যাবে যে সত্যি আপনি এই কাজটি কিভাবে করেছেন। তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে, তাই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন।